اما بھائی جانے راو او نبی بکر امت امتی داگا او نبی دیوان راو اما اپنا نبی تو یا نبی ری محبت ساباغ حضرت ابو بکر صدیق رضی اللہ تعالی انگار او جبوں کے راو حضرت ابو بکر رضی اللہ تعالی انگور باڑی تیمون کرے خبر نائی او جبوں کے راو او نبی بکر امت امتی داگا اللہ رسول سابارا شکل خدا تو گئے آچے او جبوں کے راو او نبی بکر امت امتی داگا ایک تو بھالو کرے بجا چشتا گورن اللہ رسول پتم خلیفہ حضرت ابو بکر صدیق رضی اللہ تعالی انگو تینی امون کرے شکل بلا بجر بیکتا آتے کرنیے او جبوں کے راو مسجد نبابی شریفے گے مسجد نبابی شریفے گے فجر نمازتا شمادا کرے آستے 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 گے بجار بیکتا نیے بجار کتے گے لین او جبوں کے راو او نبی بگر امت امتی راگا او دیکھ اللہ رسول دیتیو خلیفہ حضرت عمر فاروق رضی اللہ تعالی عنہ تینیو بجار بیکتا نیے گے آستے آستے بجار کتے گے لین او جبوں کے راو او نبی بگر امت امتی راگا اللہ رسول دوی جن صاحبہ حضرت ابو بکر صدیق رضی اللہ تعالی عنہ حضرت عمر فاروق رضی اللہ تعالی عنہ دو جن بجار بیکتا نیے گے او جبوں کے راو بجارے چلے گے لین بجارے جاکن چلے گے لین دیکھتے بچے خوب شندور بڑو ایک تمات حضرت ابو بکر صدیق رضی اللہ تعالی عنہ ماستا کے دیکھتے بے لین او جبوں کے راو سارا دین بجارے گھرے گھرے او امار بھائی جانے راو او نبی بکر امت امتی راگا اوی بجارے گھرے ماستا کے جاکن پچندو کرے چے جے ماستا ابو بکر صدیق رضی اللہ تعالی عنہ پچندو کرے چین اللہ رسول دیتیو ساوا حضرت عمر فاروق رضی اللہ تعالی عنہ گجرو اوی ابو بکر صدیق رضی اللہ تعالی عنہ جے ماستا پچندو کرے چین اوی ماستا کے حضرت عمر فاروق گجرو پچندو کرے چین جرے بولین بھالو کرے بوجھ بین کتا حضرت ابو بکر صدیق رضی اللہ تعالی عنہ مسلم جہانیر پتم خلیفہ تینی باجارے گیا چین بھائی شکل اللہ ہمارا باجارے جائے کی جائے نا کتا بولین باجارے بیٹھا ہما دیر بی بی سائے بارا ہاتھ دھوریے دائے نا ہے تو بڑو لسٹ کرے دائے چال نون تیل آلو پوٹول جھنگے جا چے سب لیے شو তাইডা দেই কি দেই না বাবাজি বলেন একটু হ্যাঁও বলেন কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝে বিশ্বনবীর মহব্বত বিশ্বনবীর ভালোবাসা হযরতে আবু বকর হুজুর যখন গেলেন বাজারে গিয়ে যখন মাছটা কিনবেন হযরত ওমর হুজুরের কিন্তু ওই মাছটা পছন্দ হলো যখন পছন্দ হয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহ সাহাবা আবু বকর সিদ্দিক عمر بھائی تمہیں ماستا کے ناو امین ہے بونا بلچے نا حجر اپنی نا بلچے بھائی عمر تمہیں نا بلچے نا اپنی نا تو جنہے بارے بلچے انہی بلچے حجر نیک اور عمر حجر بلچے ابو بکر حجر نیک دو جنہے بھی ترے ٹھلا ٹلی ہوچے تا ہٹات کرے حضرت ابو بکر صدیق رضی اللہ تعالی عنہ حضور بولچن ٹھیک اچھے عمر ایک کاج کری ماسٹا کے دو بھاگ کری ایک بھاگ تمہیں نیے جاؤ ایک بھاگ امی نیے جائے جرے بولیں اے جرے بول بینا سبحان اللہ دوئی بھاگ کر لیں دوئی بھاگ قرار پورے دوئی بھاگ قرار پورے عمر حضور ایکٹا بیگے کرے نیے باڑی چلے گے لیں اور ابو بکر حضور ایکٹا بیگے کرے نیے باڑی چلے گے لیں تین چار دن دورے صحابہ دیر کھوا ہوئے نا حضرت ابو بکر صدیق رضی اللہ تعالی عنہ تینی باڑی تے گئے بی بی صاحبہ کے بول چینے کا بھالو کو راننا کوڑن آمی جوہر نماز پڑے اسے انشاءاللہ کھابو جوہر نماز پڑے آمی کھابو کیدو جبو بھالو کو رے بوجا چشتہ کرو امار رسول اللہ شان امار رسول اللہ رجت امار رسول اللہ شمان کے اللہ کو تو حالہ کرے چھے وہ دیکھو عمر حجور عمر رضی اللہ تعالی عنہ تار وائف اما جان تیری মাছটাকে নিয়ে কোটা বাঁচা করে যখন আগুনে দিচ্ছেন যখন কড়াই দিচ্ছেন দুটো মাছ যেমন তার কাঁচা তেমনই রয়ে যাচ্ছে জোরে বলুন যেরকম মাছ সেরকম হয়ে রয়েছে চিন্তায় পড়ে গেছে কারণ চার পাঁচ দিন ধরে খাওয়া হয় না হ্যাঁ আর কর্তা বলেছে ভাই সুন্দর আপনার বাড়ির কর্তা মটন কিনেছে মটন
মানে খাসির গোশত বুঝলেন খাসির গোশত 2 কেজি কিনে দিয়েছে এখন খাসির গোশত তো সবার প্রিয় জিনিস অনেকেরই প্রিয় জিনিস নয় গরুর গোশত থেকে দাম বেশি 1200 টাকা কেজি সেই খাসির গোশত কিনে এখন বিবি সাহেবকে দিয়েছেন এ ভাইজান তো এখন দেওয়ার পরে বলছে ঠিক আছে ভালো করে কোষে কোষে রান্না করো বাড়ি এসে খাবো এখন বাড়ি এসে যদি শুনেছে রান্না হয়নি তার মাথা খারাপ হবে কি হবে না কথা বলে খাবা তো উড়ের করে হাড়ি উল্টে দেবে বুঝলেন না স্ত্রী স্ত্রীর পুরো সেই আমরা স্ত্রী করে না স্ত্রী করে ছেড়ে দেবে পলিশ করে ছেড়ে দেবে একদম রাগের চোটে কিন্তু রাসূলুল্লাহ সাহাবাদের থেকে শিক্ষা নেন আল্লাহ রাসূল বলেন আসহাবিকাল নুজুম আমার এক একটা সাহাবা হচ্ছে নক্ষত্র স্বরূপ জোরে বলে এই জোরে বলা যাবে না এটা মহব্বতে বলা যাবে না এটা তাকবীর দিন তো নারে তাকবীর নারে দেখবে এখন ওমর হুজুরের ওয়াইফ আম্মা জান দেখছেন রান্না হচ্ছে না কাঁচা কাঁচাই রয়ে গেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের স্ত্রীও দেখছেন মাছটা কাঁচাই কাঁচাই রয়ে যাচ্ছে কোন রকম ভাবে আগুনটাকে পোড়াতে পারছে না কোন রকম ভাবে কিন্তু আমার ভাইরা রাসূলুল্লাহর ইমামতিতে সাহাবারা নামাজ পড়লেন মসজিদে নববীতে নামাজ কায়েম করার পরে শেষ হলো একে একে সবাই আসছেন বাড়িতে কি খাবে কথা বলে মাছের তরকারি দিয়ে ভাত খাবে এদিকে ওমর হুজুর বাড়িতে চলে গেছেন আর ওদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বাড়িতে চলে গেছেন বাড়িতে গিয়ে দেখতে পাচ্ছেন যে বলছেন রেডি খাবার রেডি বলছে হুজুর বিয়াদবি ক্ষমা করবেন সে খাবার এখনো রেডি হয়নি কারণ কত রকম ভাবে জাল দিয়েও কত রকম ভাবে মাছটাকে পোড়ানোর চেষ্টা করছি কিন্তু মাছটা যেমন কাঁচা আপনি নিয়ে এসেছিলেন ঠিক তেমনই কাঁচা রয়ে গেছে এ জোরে বলেন এ জোরে বলেন এটা চিৎকার দিয়ে বলেন এখন আবু বকর হুজুর বলছেন না ইন্নাল্লাহা মা সাবিরিন স্ত্রীর উপরে সব সময় রাগ করলে হবে না বাবাজি সারা দিন কত খাটাখাটনি করে তারা আর তাদের উপরে যত রাগ আপনার বন্ধু আপনার পয়সা দেয়নি সেই রাগটা মেটাচ্ছে স্ত্রীর কাছে গিয়ে কথা ঠিক বলছি না ভুল বলছি ভালো করে বোঝার চেষ্টা করেন আমার ভাইরা রাসূলুল্লাহর মহব্বত বলছি আবু বকর সিদ্দিক হুজুর বলছেন এ আমার স্ত্রী গো ঠিক আছে আপনি আমার কাছে দিন তো আমি পারি কিনা দেখি মাথা ঠান্ডা করে বলছেন ওদিকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তার স্ত্রীকে বলছেন আপনি মাথা ঠান্ডা করে সাইডে থাকেন আমি দেখি পারি কিনা দুই হুজুর মিলে রান্না করছে কিন্তু মাছ যেমন কাঁচা কিনে এনেছে এনেছিলেন ঠিক তেমনই কাঁচা কাঁচাই রয়ে গেছে জোরে বলুন এ জোরে বলবেন না এখন দুজনাই টেনশনে পড়ে গেছে এখন চিন্তা করছে এই অবস্থায় যদি রাসূলুল্লাহর কাছে যাই তো মুশকিল তাই এক কাজ করি মাছটা এইভাবে রাখি সন্ধ্যা রাতের অন্ধকারে যাব কিসে যাব রাতে অন্ধকারে যাব হযরত ওমর হুজুর চিন্তা করছেন যে না আমি আবু বকর সিদ্দিক এর আগে আমি রাসূলুল্লাহর কাছে যাব এই সমস্যা সমাধান করতে হবে মাছটা তো খেতে হবে খুব বড় মাছ হযরত আবু বকর হুজুরও বলছেন যে না আমি রাসূলুল্লাহর বাড়িতে যাব একদম ওমরের আগে আগে যাব রাতের বেলা গভীর রজনীতে চলে যাব রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করব রাসূল বলে দেবে আমার ভাই জানেরাও ও নবী পাকের উম্মত উম্মতিরাগা ও নবী দেবানারা মসজিদে নববী শরীফে হযরত বিলাল হুজুর আজান দেয় ও যুবকেরা এশার আজান যখন হয়ে যায় আল্লাহ রাসূলের সাহাবারা গো আল্লাহ রাসূলের পিছনে নামাজ পড়ার জন্য জিজার মতো বাড়ি থেকে রওনা হয়ে যায় ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরাগা ও নবী দেবানারা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী গোসাল্লাম নামাজটাকে শেষ করলেন ও যুবকেরা নামাজ শেষ করার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বাড়ির দিকে দৌড়াতে লাগলেন হযরত ওমর হুজুরও বাড়ির দিকে দৌড়াতে লাগলেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরাগা বাড়ির থেকে স্ত্রীর কাছে বললেন ও আমার স্ত্রী রে ওই মাছের ব্যাগটা কোথায় আছে যে মাছটা আমি কাঁচা নিয়ে এসেছিলাম ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরাগা দুইজন সাহাবার স্ত্রী আম্মা জানেরা ব্যাগটা সাহাবা হুজুরের হাতে দিয়ে দিলেন ও আমার ভাই জানেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা ওমর হুজুর বাড়ির থেকে রাসূলুল্লাহর বাড়ির দিকে বার হয়ে গেছে এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির থেকে বার হয়ে গেছে আল্লাহর রাসূলের কাছে সাক্ষাৎ করার জন্য ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরাগা ও নবী দেওয়ানরা হযরত আবু
বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে চুপি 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 যখন বিশ্ব নবী রাসূলুল্লাহর বাড়ির দিকে যেতে লাগলেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা হঠাৎ করে তার কর্ণ ঘরে একটা পায়ের আওয়াজ শোনা গেল ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা হযরত আবু বকর হুজুর মনে করছে না না হয়তো সামনে কেউ আছে এমন অবস্থায় তিনি ভালো করে দেখতে পেলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে ওই রাতের বেলা গভীর অন্ধকারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কো একটা সালাম দিলে জোরে বলেন দুই সাহাবা সামনাসামনি সকালবেলা বাজারেও সামনাসামনি সালাম আর রাতের বেলা নুকিয়ে নুকিয়ে যাবে বলছে সামনাসামনি হয়ে গেছে সালাম জোরে বলুন না সুবহানাল্লাহ এখন এ ওর মুখটা চেপে রেখেছে ওর মুখ চেপে রেখেছে বলে কি ব্যাপার কোথায় যাচ্ছ উনিও জিজ্ঞাসা করছেন তুমি কোথায় যাচ্ছ বলছে আমি রাসূলুল্লাহর বাড়ি যাচ্ছি বলে আপনার হাতে ওটা কি বলে ব্যাগ বলে আপনার হাতে ওটা কি বলে আমারও ব্যাগ বলে কি ব্যাপার বলে আর বলেন না বলে কেন বলে সকালে একটা মাছ কিনেছিলাম না ওই মাছটা আমার স্ত্রী পাকাতে চাইছে কিন্তু একটাও সে মাছ যেমন কাঁচা নিয়ে গেছিলাম সে কাঁচাই রয়ে গেছে আবু বকর হুজুর বলছে তা আমারও তো সেম অবস্থা আমারও তো সেম অবস্থা দুইজনা খুব টেনশনে কিন্তু আমার ভাই জানেরাও ও নবী পাকের উম্মত উম্মতিরা আজকে কিছু মানুষ আছে যারা বিশ্ব নবীর নবী বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা এখনো কিছু নামধারী উম্মত এই দুনিয়ার জমিনে ঘুরে বেড়াচ্ছে ও যুবকেরা আমার দয়ান নবী রাসূলুল্লাহর শানে আমার দয়ান নবী রাসূলুল্লাহর শানে তারা বিয়াদবি করছে তারা গুস্তাখি করছে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা একটা বারের জন্য চিন্তা করো আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম আলাম তারা আনাল্লাহা ইসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া তায়রু সাফা কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা আল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে ও যুবকেরা মক্কা থেকে 3.5 কিলোমিটার দূর একটা পাহাড় আছে যে পাহাড়ের নাম হচ্ছে হেরা গুহা পাহাড় ও যুবকেরা ওই পাহাড়ের উপরে আমার দয়ান নবী রাসূলুল্লাহ যখন উঠতেন বাবা হাজী সাহেবদের জিজ্ঞাসা করেন ওই পাহাড়টা নিচে থেকে উপর পর্যন্ত উঠতে 2 ঘন্টা টাইম লাগে ও যুবকেরা ওই 2 ঘন্টা অতিক্রম করে আমার আপনার নবী হায়াতুন নবী নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 বছর নয় 2 বছর নয় আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ 23টা বছর ওই পাহাড়ে উঠেছে আর নেমেছে একমাত্র আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদের জন্য জোরে বলবেন না আর সেই রাসূলুল্লাহর মহব্বত নিয়ে তোমার বাড়ির পাশে 100 মিটার দূরে জলসা করছে তুমি বলছে না ও অমুক ও তমুক ও এ দল করে ও সে দল করে তুমি আসছো না কেন কি হয়েছে তোমার প্রবলেমটা কি এখানে দরুদ পড়ালে এখানে সুবহানাল্লাহ বললে এখানে তাকবীর দিলে আমার আল্লাহ খুশি হয় জোরে বলে তোমার মনে কে এই সন্দেহটা ঘটালো কে তোমার রাসূলুল্লাহ দরুদ থেকে তোমাকে দূরে সরিয়ে দিচ্ছে কে দিচ্ছে তুমি বলো কি হয়েছে তোমার তুমি এখানে এসে বসো না আসো এখানে তুমি কি জানো না আজকে আমার যুবকদের বর্তমান সময়ে বিশ্বকাপ খেলা দেখার জন্য তাদের টাইম আছে মা অসুস্থ ক্লাবে বসে আছে স্ত্রী অসুস্থ ক্লাবে বসে আছে তার ভাই অসুস্থ ক্লাবে বসে আছে তোমার ক্লাবে বসতে মেসি রোনাল্ডোর খেলা দেখতে ভালো লাগছে আর যে রাসূল তোমার জন্য আজ মদিনা শরীফের বুকে রব্বি হাবলি ইয়া উম্মতি আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে বলে কাঁদছে সেই রাসূলুল্লাহর মেম্বার তোমার ভালো লাগছে না তাই না
ও আচ্ছা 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 তুমি বেশি দান করে দিয়েছো তাই না তুমি বেশি দান করেছো লোক তোমাকে দানবীর বলছে লোক তোমাকে উঁচু পিড়ে দিচ্ছে লোক তোমাকে বসিয়ে রাখছে সিংহাসনে কারণ অমুক গ্রামের অমুক ব্যক্তি তিনি মাদ্রাসার জন্য 40 বস্তা সিমেন্ট দিয়েছে হাজার বস্তা হাজার ফুট বালি দিয়েছে ওই জন্য তার বড় একটা চেয়ার দিয়ে বসিয়ে রেখেছে তাই না আমার ভাইয়ের হিসাব করা হিসাব হবে বসতে হবে না চলে যাবেন কিন্তু হিসাব আল্লাহর কাছে দিতে হবে আজকে চিন্তা করেন কবর প্রত্যেক দিন আমাদেরকে বলছে সতর্ক করছে কোন কবর সতর্ক করছে যে কবরের ভিতরে নিজের বাপকে শুইয়ে দিয়ে আসলাম নিজের মাকে শুইয়ে দিয়ে আসলাম নিজের ভাইকে শুইয়ে দিয়ে আসলাম নিজের স্ত্রীকে শুইয়ে দিয়ে আসলাম ওই কবর তোমাকে ডাকছে ও যুবক তুমি শোনো কবর বলছে সাবধান তুমি যে আমার ঘরে আসবে আমি হচ্ছি পোকা মাকড়ের ঘর কে বলছে কবর বলছে সাবধান তুমি যে আমার কাছে আসছো আমি হচ্ছে অন্ধকার ঘর আমার ভাইরা মেসি রোনাল্ডো নেইমার আমাদের আকর্ষণ করে ফেলেছে আমাদের যে দিলে রাসূলুল্লাহর মহব্বত থাকার কথা এই দিলে আমরা অন্যজনকে বসিয়ে রেখেছি বলে আজকে আমাদের রুজিতে ইনকাম নেই ইস আমাদের বাড়িতে ঝামেলা স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সব উঠে গেছে ছেলে আমার কথা শুনতো ছেলে এখন আর কথা শুনে না নিজেরা তো গাড্ডা কুচ্ছি ওই গাড্ডায় পড়ার জন্য আমার কথা অসুবিধা হচ্ছে ভাইজান আমার কথা অসুবিধা হচ্ছে আমার ভাইরা বলে ওখানে গেলে শুধু দরুদ শরীফ পড়ায় তুমি দেখো কি হচ্ছে দেখেন রাসূলুল্লাহ সাহাবা মস্ত বড় সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাচ্ছেন কোথায় রাসূলুল্লাহর বাড়ি আপনি কি খবর রেখেছেন আমার রাসূলুল্লাহ শানে কত বাজে বাজে মন্তব্য হচ্ছে গতকাল আর্জেন্টিনা জিতেছে বলে ওরে বাপ রে বাপ ডিজে নিয়ে মুসলমান ঘরের ছেলেরা যেভাবে ডান্স করছে যেভাবে হই হই করে বেড়াচ্ছে তুমি একবারও মেপেছো একবারও জেনেছো আমার রাসূলুল্লাহ শানে কি বিয়াদবি চলছে হ্যাঁ আমার রাসূলকে মৃত বলছে আমার রাসূলকে বলছে আমার রাসূলুল্লাহর গাল দিয়ে নাকি গন্ধ বার হয় আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে বলছে আমার রাসূল নাকি কাল কিয়ামতের মাঠে সাফাত করতে পারবে না এই সব কথাগুলো বেরোচ্ছে জোরে বলবি না নাউজুবিল্লাহ এ সবাই জোরে বলুন না নাউজুবিল্লাহ এর প্রতিবাদ কে করবে মেসি রোনাল্ডোকে খুশি করার জন্য তোমরা হই হই করছো তাহলে যখন রাসূলুল্লাহর গালে গন্ধ বেরোচ্ছে সেই সকল বক্তাদের জলসা কেন তোমরা শুনছো আমার ভাই রাসূলুল্লাহর মহব্বত রাখবেন না আগুনের উপরে মাছ দিয়েছে আগুনের উপরে যদি লোহা দেয় আগুনের ক্ষমতা তো আছে লোহাকে জ্বালিয়ে দেওয়ার কথা ঠিক না ভুল আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এসেছে আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি আল্লাহ বানি আদম সন্তানকে ইজ্জত দিয়েছি সম্মান দিয়েছি জোরে বলেন আমরা যারা নাকে তেল দিয়ে কম্বলের ভিতরে শুয়ে আছি আবার মনে মনে দরদ দেখাই রাসূলকে ভালোবাসি তোমার রাসূলুল্লাহর কথা হচ্ছে তোমার বাড়ির থেকে 100 মিটার দূরে 200 মিটার দূরে 300 মিটার দূরে এখানে ভালো লাগছে না বসতে সারা জীবন ঘুমিয়ে তুমি কাটাচ্ছ হ্যাঁ বছরে দুটো দিন একটা দিন আমরা বসব এখানে এখানে যদি আবার ঢোল তবলা নিয়ে বসে যেত আবার সবাই চলে আসতো আমা ভাই জানেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা ও নবী দেওয়ানরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গো আল্লাহ রাসূলের প্রান্তীয় সাহাবা হযরত ওমর ফারুক হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন একত্রিত হয়ে গেলেন দুই রামুনের কথা বলতে লাগলেন না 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 কালকে যখন সকালবেলা আমরা মাছটাকে খরিদ করে নিয়ে এসেছিলাম মাছটাকে কিনতে এসেছিলাম ওই কেনা মাছটা যখন আমার বাড়ির স্ত্রীগুলো রান্না পাকানোর জন্য রান্না করার জন্য তারা যখন আগুনে মাছগুলো দিচ্ছে যেমন ভাবে কাঁচা মাছ এনেছিলাম ঠিক ওই রকম কাঁচা মাছটা কাঁচাই রয়ে গেছে কাঁচা মাছটা কাঁচাই রয়ে গেছে এখন কি হবে বলছে আমি তো ওই জন্য বিশ্ব নবী রাসূলুল্লাহর কাছে যাচ্ছি রাসূলুল্লাহ এই সমস্যার সমাধান একমাত্র পৃথিবীর জমিনে আমার দয়ার নবী দিতে পারে জোরে বলেন এ জোরে বলেন না মারো মারো মারো
আল্লাহর রাসূলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কি করলেন বেরিয়ে গেলেন কোথায় বেরলেন রাসূলুল্লাহর বাড়িতে যাচ্ছেন আমার ভাই জানেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা গা ও নবী দেওয়ানরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মুহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন যখন আস্তে আস্তে দয়ার নবীর বাড়ির দিকে যেতে লাগলেন ও যুবকেরা ওইদিকে আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে আমার রাসূলুল্লাহর কাছে ফোন চলে গেছে ও যুবকেরা আল্লাহর রাসূলের কাছে খবর চলে গেছে বিশ্ব নবী রাসূলুল্লাহ দয়ার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে দরজার সামনে দাঁড়িয়ে আছে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা গা দয়ার নবী সোনার নবী নূর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলছে না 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 যখন তিনি রাসূলুল্লাহর বাড়ির দিকে এগোতে লাগছেন আমার দয়ার নবীর বদান থেকে এত সুন্দর নূর চমকাচ্ছে গে হযরত আবু বকর সিদ্দিক হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলছে রাতের অন্ধকারটা দিনের মতো আলো হয়ে গেছে আমার ভাইরা ওদিকে হযরতে ওমর হুজুর আর আবু বকর হুজুর বলছে কি ব্যাপার যত রাসূলুল্লাহর বাড়ির দিকে এগোচ্ছি রাত তো অন্ধকার অন্ধকারটা যেন আলোর মতো হয়ে যাচ্ছে জোরে বলবেন না এ জোরে বলবেন না এটা মহব্বতে হবে না নারে থাকবে নারে থাকবে ওমর হুজুর বলছে হযরত আবু বকর হুজুর বলছে কি ব্যাপার বলো তো ওমর এ বলছে আমি বুঝতে পারছি হুজুর বলছে আমি বুঝতে পারছি আমার ভাই জানেরাও ও নবী পাকের উম্মত উম্মতিরা গা ও নবী দেবানরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে টুক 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 করে যখন ওমর হুজুর যেতে লাগলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের দুইজন সাহাবা যেই না আমার রাসূলুল্লাহর বাড়ির সামনে পৌঁছে গিয়েছে হায়াতুন নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর আর উমরকে দেখে আল্লাহর রাসূল জোরে সালাম দিয়েছে জোরে বলে আমার রাসূলকে সালাম দিয়েছে ওরা অবাক যে রাসূল জানলো কি করে আমরা দুজন যে আসছি রাসূল জানতে পারলো কি করে জোরে বলবেন না সুবহানাল্লাহ কত সহজ নাকি নবী মুসা আলাইহি সালাতু ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে কথা বলতে তুর পাড়ে যেতে আল্লাহ কিন্তু নবী মুসাকে ডাকতেন না মুসা নিজে গিয়ে বারবার রিকোয়েস্ট করছেন আল্লাহ কথা বলতে চাই আল্লাহ কথা বলতে চাই আল্লাহ কথা বলতে চাই আল্লাহ কথা বলতে চাই তারপরে আল্লাহ যদি মন চাইতো মুসা আলাইহি সালাতু ওয়াসাল্লামের কথা বলতো ও যুবক তুমি কম্বলের ভিতরে শুয়ে আছো তুমি চিন্তা করো আমার দয়ার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ এত ভালোবাসেন এত ভালোবাসেন 70,000 ফেরেশতা দিয়ে আমার রাসূলকে স্বয়ং আল্লাহ নিজে তুলে নিয়ে গেছে জোরে বলে জোরে বলবেন না সেই রাসূলের উম্মত আমরা আমরা যে কোন উম্মার রাসূল যে কোন পয়গম্বরের উম্মত নয় আমরা হচ্ছে ভিআইপি উম্মত আমরা নিজেদের কার্ডটা নিজেরাই খুলে দিচ্ছি নিজেরাই খুলছি কিন্তু আমার ভাইরা আল্লাহর রাসূল সালাম দিলেন রাসূল তো সালামটা নাও দিতে পারতেন রাসূল যদি এটা ভাবতেন যে না আমি তো নবী আমি তো ওমা আরসাল না কা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমার আবু বকর আমার আগে সালাম দেবে এখন দেখতে পান না কিছু মুসল্লি বেরিয়েছে ওরা মনে মনে আমি নামাজ পড়ে এসেছি মানে আমাকে প্রথম সালাম দেবে ও দেবে তারপর আমি দেবো ওই যে হয়ে গেল সব শেষ কষ্ট করে ফজরের সময় কনকনে শীতে তুমি কত বড় মুসল্লি ফজরের সময় যে পূজাটা করেন যে পানিটা নিয়ে তোলাওয়ালা বসে আছেন কত সহজ নয় 10 বছর খারেজি মাদ্রাসায় কাটিয়েছি যে কি কষ্ট কত সহজ না পুদের পাচার মার তো খাইনি সে মার আলাদা মার জেন ধরা মার কি ধরা মার জেন ধরা জেন বোঝেন ও যে জেন বোঝেন জেন ধরা মার খারেজি মাদ্রাসায় মার চলে খারেজি মাদ্রাসার ছেলেদের জিজ্ঞেস করবেন
এরাম না উপর করে শুইয়ে দেবে দুটো হাত দুটো ভাই ধরবে আর পাটাও দুজন ধরবে ঠিক আছে আর পাঁচাই পালিশ করব ওই কাঁচা কঞ্চি দুম দাঁড়াক্কা পড়বে কি ফজরের নামাজ কাজা হয়েছে কেন বল কি বলবে ওস্তাদরা বলবে বুঝলেন না ঘরের দরজায় ঠক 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 করে মারে এরা হ্যাঁ তোমার ছোট ভাই তুমি মাদ্রাসায় পাঠিয়েছো বড় ভাই কম্বলে তো নাক ঢেকে ঢেকে ঘুমোচ্ছে বাপের একবারও খেয়াল হয় না নামাজ চলে যাচ্ছে ছেলের ডাকি এই তো আমাদের অবস্থা আল্লাহর রাসূলের ভিতরে অহংকার ছিল না অহমিকা ছিল না রিয়া ছিল না তাকাব্বারি ছিল না দেখানদারি ছিল না আমার রাসূল যেটা করতেন অরিজিনাল মহব্বত করতেন জোরে বলেন এ জোরে বলবেন না আমা ভাই জানেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা ও নবী দেওয়ানরা বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন সালাম দিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সামনে বিশ্ব নবীর সালামের জবাবটা দিয়ে দিলেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বিশ্ব নবীর কদমে পাশে বসে আল্লাহর রাসূলকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বড় সমস্যার মধ্যে পড়ে গেছি হযরত আবু বকর হুজুর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বড় সমস্যার মধ্যে পড়ে গেছি ইয়া রাসূলুল্লাহ আপনি তো জানেন আজ পাঁচ দিন ধরে খাওয়া হয় না ইয়া রাসূলুল্লাহ সকালবেলা গিয়ে মাছ খরিদ করে নিয়ে এসেছি কাঁচা মাছ দুজনা ভাগ করে নিয়েছি ভাগ করে নেওয়ার পরে আমার স্ত্রীকে বলেছি রান্না করতে আমার স্ত্রী চেষ্টা করেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি বকলমে আমি নিজেও মাছটাকে জ্বালানোর চেষ্টা করলাম কিন্তু মাছটা যেমন কাঁচা এনেছিলাম ঠিক কাঁচাই রয়ে গেছে মাছটা যেমন কাঁচা এনেছিলাম ঠিক কাঁচাই রয়ে গেছে ও যুবকেরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে পানি ফেলতে ফেলতে অজানায় কানতে কানতে আমার দয়ার নবী রাসূলুল্লাহ দুইজন সাহাবাকে লক্ষ্য করে বললেন ও আমার সাহাবারা আমি বিশ্ব নবী রাসূলুল্লাহ যদি এই মাছটাকে আমি রাসূলুল্লাহ যদি সারা জীবন আগুনের মধ্যে আমি রাসূল স্বয়ং নিজে যদি পোড়াই তাও এই মাছটা যেমন কাঁচা ছিল তেমন কাঁচা আছে ওরকমই কাঁচাই রয়ে থাকবে আল্লাহ রাসূল বলছে তোমরা এই সমস্যা সমাধান করতে এসছো আমার কাছে কিন্তু আমি রাসূলও যদি মাছটাকে রান্না করি মাছটাকে আমি নিজে হাতে যদি পাকাই ও মাছটা যেমন কাঁচা কাঁচাই রয়ে যাবে জোরে বলেন জোরে বলবেন আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে আমার দয়ার নবী যখন কাঁদে ওরাও তেমন কাঁদে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা হযরত ওমর হুজুর কাঁদে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবীর হাতটা ধরে বিশ্ব নবী কে বললেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমার মা বাপ আপনার উপরে কুরবান হয়ে যাও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি বলেন বলেন এই মাছের ভিতরে কি এমন গুণ আছে এই মাছের ভিতরে কি এমন কি আছে যার কারণে এতবার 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 তাকে রান্না করার চেষ্টা করলাম কিন্তু আগুনটাকে গ্রাস করতে পারল না আগুনটাকে শেষ করতে পারল না আগুনটাকে পোড়াতে পারল না ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানতে কানতে বললেন ও আমার সাহাবারা তোমরা কি ওই আয়াত পড়নি আলাম তারা আল্লাহ ইসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া তায়রু সাফা কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা আল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা বিশ্ব নবী রাসূলুল্লাহ ওই আয়াতটা মানে করে দিলেন আল্লাহ বলেছে বান্দা তোমাদেরকে আমি দুটো চোখ দিয়েছি ওই চোখ দিয়ে তোমরা যখন আসমানের দিকে তাকাও
আসমানের উপরে দু ডানা পাখি তোমরা উঠতে দেখো ওই পাখিগুলো ততক্ষণ পর্যন্ত উঠতে পারে না পারে না পারে না ওই পাখিগুলো ততক্ষণ পর্যন্ত ওড়ে না ওড়ে না ওড়ে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ পাক আমার জিকির না করে অর্থাৎ পাখিগুলো রে আমি আল্লাহ আমার নামের স্মরণ করতে করতে এজরে বলবেন না এটা মহব্বতে বলা গেল না সুবহানাল্লাহ যত 18000 مخلوق যত আছে তারা সকলে আল্লাহর উপরে জিকির করে রাসূলুল্লাহর উপরে দরুদ পড়ে জোরে বলেন এই জোরে বলবেন না সুবহানাল্লাহ আমি আপনি গাছকে ডাকবো লোক বলে পাগল হয়ে গেছে মাথায় ব্রেন ট্রেন কিছু আছে ও কে ওর কাছে কথা শুনবে কিন্তু আমার রাসূল যদি একটা বট গাছকে ডাকতে রে বট গাছ তুমি আমার কাছে এসো মাটি চিড়ে বট গাছ রাসূলুল্লাহর কাছে এসে তার মাথাটাকে হেড করে রাখতো জোরে বলেন জোরে বলবেন না আমার ভাই জানেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা গা ও নবী দেবানরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা দুজনকে বললেন ওয়ামা সাহাবারা তোমরা কেদো না তোমরা কি জানো এই মাস্টার খুসুসিয়াত কি আছে এই মাস্টার ভিতরে গুণটা কি আছে ওই সময় বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আল্লাহ এবং আপনি ভালো জানেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত আমার তো নবী রাসূলুল্লাহ বললেন ও আমার সাহাবারা তোমরা কি জানো এই মাছটা যখন গভীর সাগরের মিডিলে সে যখন চলাফেরা করে আল্লাহর জিকির করে সে যখন চলাফেরা করতে করতে আমি রাসূলুল্লাহ আমাকে আল্লাহ পাক ওমাফ আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে আমার আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছে সারা বিশ্বের রহমত স্বরূপ আল্লাহ যে আমার পাঠিয়েছে ওই মাস্টার দৈনন্দিন আমি রাসূলুল্লাহর উপরে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া মা সাবারাত আদি রাসূলুল্লাহ আমার উপরে এই মাস্টার দরুদ পড়ার জন্য আল্লাহ পাক এই মাছের গায়ে আগুনকে হারাম করে দিয়েছে এই মাছটাকে খাওয়াটা আল্লাহ পাক আগুনকে হারাম করে দিয়েছে এই জোরে বলা গেল না সুবহানাল্লাহ চিন্তা করেন একটা মাছ এই মাছ কি 18000 মখলুকাতে সেরা নাকি সেরা কারা কথা বলেন সেরা কারা সেরা হচ্ছে আমরা যারা বসে আছি ওই মাছ আল্লাহ রাসূলের উপরে দরুদ পড়েছেন বলে আল্লাহ মাছটাকে আগুনে গ্রাস করাটা হারাম করে দিয়েছে জোরে বলুন এই জোরে বলবেন না সুবহানাল্লাহ মনে হচ্ছে কথাটা একটুখানি না অত সহজ না এর গভীরতা অনেক বেশি আমার যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা গা ও নবী দেওয়ানরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে একত্রিত করলেন সাহাবাদেরকে জড়ো করলেন ও যুবকেরা আল্লাহর রাসূল সাহাবাদেরকে বলতে লাগলেন ও আমার সাহাবারা না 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 আমি বিশ্ব নবী রাসূলুল্লাহর 8 বছরের একটা কথা তোমাদের বলতে চাই ও যুবক ও নবী পাকের উম্মত উম্মতিরা গো আমার দয়ার নবী সবচাইতে বড় শত্রুর নাম কি বলেন সবথেকে বড় শত্রু কে কত বলেন আমার দয়ার নবী সবথেকে বড় শত্রুর নাম কি জোরে বলেন আবু জেহেল ও আমার ভাইজানেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা হক কথা বললে একটু তেতো লাগে কথা ঠিক না ভুল সঠিক কথা বলতে গেলে একটু গায়ে লাগে ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 8 বছর বয়সে আবু জেহেল রাসূলকে তার উটের পিছনে বসিয়েছিল উট সামনে চলেনি আল্লাহর সঙ্গে কথা বলেছে উটের জবান
খুলে গেছে উটামন করে আল্লাহকে বলছে আল্লাহ না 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 আপনি আবু জেলকে আমার কথা শুনো শ্রবণ করবার ক্ষমতা দেন আর মানুষের মতো আমাকে কথা বলার ক্ষমতা দেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা উট বলছে আল্লাহ আমি জিন্দেগিতে স্বপ্নে ভাবতে পারিনি আমার উটের পিঠে আমি উট আমার পিঠে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসবে আমার জীবন ধন্য হয়ে যাবে না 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 আবু জেল যতই আমাকে মেরে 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 ফেলুক না কেন আমাকে হত্যা করুক না কেন আমি এক কদম সামনে এগোব না ও গো রব্বুল আলামিন আপনার ক্ষমতা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইয়িন কাদির প্রত্যেকটা শক্তিতে আপনি বিরাজ করেন ও গো রব্বুল আলামিন আল্লাহ আমি উট মানুষের কো মানুষের মতো কথা বলার সুযোগ দেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা আল্লাহ পাক রব্বুল আলামিন উটকে মানুষের মতো কথা বলার সুযোগ দিলেন উট মানুষের মতো কথা বলল আবু জেহেল উটের কথা বুঝতে পারল ও যুবকেরা আবু জেহেল রাসূলুল্লাহকে তার সামনে যখনই বসিয়ে দিল উটকে বলতে হয়নি আমার রাসূলুল্লাহর বাড়িটা কোথায় আমার রাসূলুল্লাহর বাড়িটা কোথায় ও যুবকেরা উটের পিঠের সামনে যখন রাসূলুল্লাহকে বসিয়ে দেওয়া হলো উট গড়গড় করে যেতে যেতে আব্দুল মুত্তালিবের বাড়ির সামনে উটটা নিজে নিজেই বসে গেল ভালো করে বুঝবেন কথা এই কথাগুলো কেন নিয়ে আসছি তার কারণ আছে ভালো করে বুঝতে হবে তাহলে উটটা আল্লাহকে বলল উট কি সেরা না আমরা সেরা এই কথা বলে জোরে বলে আমরা সেরা তাহলে এখানেও আমরা সেরা ওখানে মাছের থেকেও আমরা সেরা ভালো করে বুঝবেন বাবাজি মাছ রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়েছে রাসূলকে মহব্বত করেছে আগুন গ্রাস করতে পারেনি উট আল্লাহ বলছে আমার হাবিবকে উট মহব্বত করেছে মানুষের মতো কথা বলার সুযোগ আল্লাহ উটকে দিয়েছে জোরে বলে উটের কথা আল্লাহ শুনেছে আর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার জন্য যখন আল্লাহ রেডি হচ্ছে ফেরেশতারা কি বলেছিল আল্লাহ ওরা দুনিয়াতে যাবে মারামারি করবে হানাহানি করবে কাটাকাটি করবে দলাদলি করবে আল্লাহ বলছে ইন্নি আলামু মা লা তাআলামুন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না জোরে বলবেন না আল্লাহ আবার কোরআনে আমাদের জিকির করলেন ওয়ালা কদ কাররামনা বানি আদম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানি আদম সন্তানকে ইজ্জত দিয়েছি সম্মান দিয়েছি জোরে বলেন আমরা সম্মানে সম্মানিত হয়েছি সম্মান দেওয়ার মালিক কে এই সম্মান দেনেওয়ালার মালিক কে রুজি দেনেওয়ালার মালিক কে সন্তান দেনেওয়ালার মালিক কে পিতা মাতার গর্বে ভরিয়ে দেওয়ার মালিক কে আল্লাহ আমার আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন আর আমার রাসূলুল্লাহ হচ্ছেন রাহমাতাল লিল আলামিন জোরে বলেন এই জোরে বলবেন না সুবহানাল্লাহ একদিকে রব্বুল আলামিন আর একদিকে রাহমাতাল লিল আলামিন আর সেই রাহমাতাল লিল আলামিন হায়াতুন নবী নূর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার উম্মতকে বলছেন আওয়ালান নাস ইয়াবি ইয়াউমাল কিয়ামতি আকসারি মালাইকা সালাতান আমি রাসূলুল্লাহকে মহব্বত করে ভালোবেসে কেউ যদি কাল কিয়ামতের মাঠে আমি রাসূলুল্লাহর পাশে কেউ যদি দাঁড়াতে চাও তাহলে তোমরা বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো জোরে বলেন যে বেশি বেশি করে দরুদ পড়বে সে আমার কিয়ামতের পাশে আমার পাশাপাশি দাঁড়াবে জোরে বলেন ভালো করে বোঝেন বাবাজি আবু জেহেলের বলতে হয়নি উঠকে মেরে মেরে বলতে নেই হই এখানে বস এখানে বস উঠ নিজে নিজে আব্দুল মুত্তালিবের বাড়ির সামনে বসে গিয়েছে জোরে বলেন আবু জেহেল কি বলেছিলেন জানেন যে রাসূলুল্লাহকে বলা হলো আলামিন সত্যবাদী ভালো করে বুঝবেন যে দয়ার নবীকে বলা হলো সত্যবাদী মক্কার অনেক বড় বড় কাফের বেঈমান বেদুইন এমন ভাবে মক্কার বড় বড় কাফের যারা বেদুইন যারা তারা আল্লাহর রাসূলকে এত মহব্বত করত এত ভালোবাসত তাদের আমানাতগুলো তাদের নিজের ভাইয়ের কাছে জমা রাখত না কারণ 500 টাকা যদি দেয় 250 টাকা গ্যাপ মেরে দেবে কথা ঠিক না ভুল এই কথা বলে না ভাইয়ের বিশ্বাস ভাই করতে হচ্ছে না স্ত্রীর কাছে বলে হুজুর বউর কাছে কি টাকা দেব হুজুর দেই 2000 হয়ে যায় 1000
তার কি দেব তা বউয়ের কাছে হুজুর একটু মিথ্যে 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 কথা বলতে হয় পকেটে টাকা থাকে বউ যদি বলে তোমার কাছে কত রয়েছে বলি হুজুর বলে হুজুর আমি বলি যে কিচ্ছু নেই গুনাহগার হচ্ছে কথা বলে উভয়ের হচ্ছে উভয়ের মধ্যে সেই কি নেই বলেন বিশ্বাসটা নেই একজন বেদুইন সে ইসলাম ধর্ম গ্রহণ করেননি সেই ব্যক্তি আমার রাসূলুল্লাহর কাছে আমানত টাকা রেখে দিয়ে যাচ্ছেন জোরে বলবেন না সুবহানাল্লাহ আল্লাহু আকবার সেই দয়ার নবী মুস্তাফা জানে রহমত সেই নবীকে 8 বছর বয়সে আবু জেহেল এসে আব্দুল মুত্তালিবকে ডাকলেন আব্দুল মুত্তালিবকে বলেন তো বাবাজি আমার রাসূলুল্লাহ দাদু আমার রাসূলুল্লাহ দাদু দাদা নাতির যে কি সম্পর্ক বিশ্বাস করেন আমার ভাইরা আমি আমার দাদু অবশ্যই সবার দাদু সবার কাছে প্রিয় কিন্তু আমার দাদু আমার কাছে একটু আলাদা মাজরাটি পীর সাহেব হুজুর দেখেছেন কেউ মাজরাটি পীর সাহেবকে দেখেছেন কারা কারা একটু হাত তুলবেন মাশাআল্লাহ হাত নামান আপনারা দেখেছেন লোকটার সঙ্গে মিশেছেন আহা মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলীকে মাজরাটি পীর সাহেব এত মহব্বত করতেন এত ভালোবাসতেন হুজুরকে দেখার জন্য ছোটবেলায় মাজরাটি হুজুর পীর কিবলা আব্বাজান আহমদ আলী হামিদ শাহ জালালীর কাছে বারবার বলতেন আব্বা আপনি তো ফুরফুরায় আছেন তা আমি একটু মুজাদ্দে জামান দাদা হুজুরকে দেখতে চাই জোরে বলুন না সুবহানাল্লাহ আহমদ আলী হামিদ জালালী হুজুর তার সন্তানকে হাত ধরে তিনি একটা বড় মাহফিলে নিয়ে গেলেন ফুরফুরাতে সেখানে মুজাদ্দে জামান দাদা হুজুর পীরলা তাকবীর করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে বলেন মাজরাটি হুজুর পীর কিবলা তিনি তার বাপের পাশে বসে আছেন মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কিবলা জলসা কমপ্লিট করলেন এবারে জালালী হুজুরকে বক্তব্য দেওয়ার কথা বললেন আমার পদদাদা মানে মাজরাটি হুজুর আব্বাজানকে মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কিবলা তারা সিটে বসলেন আর মাজরাটি হুজুরকে এরকম ভাবে নিজের কোলে টেনে নিলেন জোরে বলে তিনি একটা লাকাব দিয়েছিলেন কোচি মিয়া জোরে বলে কি দিয়েছিলেন কোচি মিয়া মাজরাটি হুজুরের নাম মাজরাটি হুজুর নামে চিনি কিন্তু মাজরাটি হুজুরের নাম কিন্তু আমরা জানি না সা সুফি আবুল মারেফ মাহমুদ বক্ত বক্তিয়ারি মাহমুদ বক্ত বক্তিয়ারি হুজুরের নাম ছিল এবারে মাজরাটি পীর সাহেব হুজুর তিনি মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কিবলা বসে আছেন তার ডান দিকে বসে আছেন আর মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কিবলার খলিফা মাজরাটি হুজুরের আব্বাজান তিনি যখন তাকরির করছেন আমার দাদা ভাইকে মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলছেন কোচি চুরি করা শেখো কি বলছে চুরি করা শেখো ভালো করে বুঝবেন চুরি করা শেখো আমার দাদা ভাই বলছে জামানার মুজাদ্দে চুরি করার কথা বলছে কারণ কি যখন এই মনে এই কথাটা উদয় হয়েছে মনে মনে করছেন মুজাদ্দে জামান দাদা হুজুর পীর কিবলা হাতটা ধরে আল্লাহ কেমন ওলিদের ক্ষমতা আল্লাহ দিয়েছেন দেখেন বলছে বাবা তোমার বাপের পয়সা চুরি করার কথা বলছি না গো তোমার বাপ যে কোরআন হাদিসের কথা বলছে ওটাকে ক্যাচ করো ওটাকে চুরি করার কথা বলছি জোরে বলেন জোরে বলবেন না বাপ যখন কোরআন তেলাবাত করবে তার বাচ্চা ছেলেটাও পড়তে পারবে মাথা নাড়বে বাপ যখন নামাজ পড়বে মা যখন নামাজ পড়বে সন্তান পড়তে পারুক চাই না পারুক তকবীরে তাহারিমাটা সে বাঁধবে কথা ঠিক না ভুল আমার ভাই জানেরাও ও নবী পাকের উম্মত উম্মতিরা গা ও নবী দেবানরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন বিশ্ব নবী রাসূলুল্লাহর সব চাইতে বড় শত্রু গো আবু জেহেল রাসূলুল্লাহর 8 বছর বয়সে আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহর দাদুকে ডাকলেন রাসূলুল্লাহর চাচুকে ডাকলেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা এমন তো অবস্থায় ওই সময় আবু জেহেল বলতে লাগলেন আব্দুল মুত্তালিব না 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 তুমি কি জানো তোমার মুহাম্মাদের জন্য আমার রূহ আজকে মানুষের মতো কথা বলেছে পাঁচাত হয়ে গেছে এমনি তো আবু জেহেল চেয়ার পছন্দ করত আজকে লড়াই এত কেন চেয়ারের জন্য তো লড়াই বুঝ যাচ্ছে না একটাই জিনিস চেয়ারের জন্য লড়াই আর কিছু না বুঝলেন না আমার ভাইরা
আবু জেহেল দেখে বলছে যে তোমার সন্তান হ্যাঁ তোমার দাদুর জন্য আমার উট আমার উট কথা বলেছে মানুষের মতো আমার ভাই জানে রাও ও নবী পাকের উম্মত উম্মতি রাগা ও আমার আম্মা জানো বুনে রাগা আপনার পীরের اولاد বলে দিয়ে গেলাম ভালো করে বোঝার চেষ্টা করেন বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 8 বছর বয়স আবু জেহেল বলতে লাগলেন না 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 কি হলো রে দরুদ শরীফ পড়েন আল্লাহ اللهم صل على يا نبي محمد يا رسول محمد تومي مور صافيات تومي مور صافيات جوري بولن اے چتکات دیا بولن پیچھنے بھائی را چتکات دیا بولن نار تکبیر نار تکبیر يا نبي محمد يا رسول محمد تومي مور صافيات تومي مور صافيات پلے দিদার একবার তোমাকে কোদার কসম কলি যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম পেলে দিদার একবার তোমাকে কোদার কসম কলি যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল তাগত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত কোরআন القرآن نبير نام دوٹی کام اللہر نام نیران بوئی گئے تام قرآن دیکھ ایک شو ایک القرآن نبير نام دوٹی کام اللہر نام نیران بوئی گئے تام کشم بھی گھن دیکھ خوڑیم ایر باب نا کنو شاوت تومی مور صافیات تومی مور صافیات تومی مور صافیات تومی مور صافیات پہلے دیدار ایک بار তোমাকে কোদার কসম কলি যখন দিয়ে তখন ধোয়াব তোমার কদম ভয়েস গুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাওয়াত তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত আল্লাহুম্মা সাল্লি আলা আমার ভাইরা আমার বাবাজিরা ওই আবু জেহেল বলছে যে তোমরা মুহাম্মাদের দিকে ভালো করে লক্ষ্য রাখবে জোরে বলবেন না আবু জেহেল বলছে আমরা তো রাসূলকে মহব্বত করি আর আবু জেহেল রাসূলকে মহব্বত করছেন কত বছর বয়সে 8 বছর বয়সে 8 বছর বয়সে আবু জেহেল মহব্বত করছেন আব্দুল মুত্তালিব কি আবু তালিবকে কি বলছে মুহাম্মাদুর রাসূল আমি যখন বলবো মুহাম্মদ ওরা যেহেতু কাফের ওরা মুহাম্মদ বলবে কিন্তু আমরা তো রাসূলুল্লাহর উম্মত আমরা বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে বলুন এ জোরে বলুন একটা জিনিস আমাদের আকীদা ঠিক করতে হবে কারণ ইবলিস শয়তান তার জিন্দেগি জীবনে আচ্ছা ইবলিস শয়তান আমাদের বন্ধু না আমাদের শত্রু বাবাজি সবাই বলেন একযোগে আমাদের শত্রু এখন ভালো করে বুঝবেন ইবলিস শয়তান হচ্ছে আমাদের বড় শত্রু আল্লাহ কোরআনে বলেছেন যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু আল্লাহ বলেছেন এই শয়তান তার জিন্দেগি জীবনে চারবার কেঁদেছে জোরে বলবেন না শয়তান চারবার কেঁদেছে আর শয়তানগুলোই তো আমাদের যুবকগুলোকে কালকে সারা রাত জাগিয়ে রেখেছিল
কথা ঠিক বলছি না ভুল বলছি আজকে জলসা হচ্ছে ঘুম লাগছে কালকে বিশ্বকাপের সময় কতক্ষণ ধরে খেলা চলেছে ততক্ষণ বসে বসে খেলা দেখেছে আর আজকে রাসূলুল্লাহর মেম্বার তাদের ভালো লাগছে না তারা এখন মোবাইলে নাই পাবজি নাই ফ্রি ফায়ার পাবজি ব্যান্ড হয়ে গেছে ফ্রি ফায়ার নাই পপস্টার নাই প্রিন্স অফ পার্সিয়া নাই পিস নাই পিট্টু নাই হিট্টু নাই ষাটটা নাই লটারি নাই জুয়া সব ভিতরে ওর ভিতরে জমে আছে নাই গোপনে গোপনে ভিডিও কলিং করছে বুঝলেন না বলে আমার ছেলে কত ভালো জানিস মেয়ের দিকে তাকায় না কোনো মেয়ের সাথে কথা বলে না অথচ ওর ছেলে কম্বল মুড়ে রাত্রি বেলা মেয়েদের সঙ্গে ডাইরেক্ট ভিডিও চ্যাট করে গল্প করছে বাপ বাপ তো জান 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 বাপ তো ওল্ড মডেল লোক ওল মডেলের লোক তো বাপ তো এখন মোবাইলে সুইচ আমার এক দাদুর কাছে দেন এরাম এরাম করবে না ও কিছু বুঝতে পারবে না দু বছরের ছেলের কাছে দেন ও ঠিক পাসওয়ার্ড টিপে টিপে বের করে ঠিক ও কি দেখবে বলো তো এই বলো কি ভিডিও কি ভিডিও টিকটক টিকটক কি ভিডিও টিকটক আমার মা বোনেরা দেখবেন না যখন কাঁথা সেলাই করে বাড়ির ঘরের ভিতরে জায়গা আছে ভাল লাগে না উঠোনে জায়গা আছে ভাল লাগে না ঠিক রাস্তার ধারে ছাদের উপরের কোনটা আমার মা বোনদের খুব পছন্দ আমার মা বোনরা খারাপ ভাববেন না কারণ বিশ্বাস করুন আপনাকে যদি কেউ কোন যুবক কোন মুরব্বী বাজে নজরে দেখে নাই কোন বি জিনিস আর তার জন্য আপনারও ক্ষতি হবে সে যুবকটারও ক্ষতি হবে কথা ঠিক বলছি না ভুল বলছি আল্লাহ কোরআনে কি বলছেন দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ ওয়া ইদ্দাতু লিল মুত্তাকিন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আর রাসূল হচ্ছে রহমাতাল লিল আলামিন আমার আল্লাহ বান্দাকে এত পছন্দ করে বান্দাকে এত ভালোবাসে আল্লাহ পাক বান্দাকে জানিয়ে দিয়েছে ও আমার বান্দা রে ও সারিউ তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে ইদ্দাতু লিল মুত্তাকিন আর আমি আল্লাহ জান্নাত সৃষ্টি করেছি শুধুমাত্র মুত্তাকিদের জন্য জোরে বলুন সুবহানাল্লাহ মুত্তাকিন যারা আল্লাহকে ভয় করে তারা আমার ভাই জানেরাও ও নবী পাকের উম্মত উম্মতিরা যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় থাকবে যাদের কলিজার মধ্যে আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত থাকবে সেই যুবক কখনো নামাজ কাজা করতে পারে না সেই মুরব্বী কখনো নামাজ কাজা করতে পারে না সেই মা বোন গুলো কখনো নামাজ কাজা করতে পারে না ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা চার কলিজার মধ্যে আল্লাহর বই থাকবে চার কলিজার মধ্যে আল্লাহর রসুলের মহাব্বত থাকবে সে কখনো লটারি কাটতে পারে না সে কখনো সুদ খেতে পারে না সে কখনো পিতা মাতাকে কষ্ট দিতে পারে না সে কখনো তার স্ত্রীর হক অন্য জায়গায় নষ্ট করে না সে কখনো তার সন্তানের হক অন্য জায়গায় নষ্ট করে না ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর একদিন আমার দয়ার নবী যখন নবুয়াত পেলেন বাবা ও যুবকেরা বিশ্ব নবীর উপরে যখন আল্লাহ পাক কোরআন নাজিল করে দিলে ও যুবকেরা আল্লাহ রাসূল আমাদের নবী আপনার নবী হায়াতুন নবী নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা কাবা শরীফের পাশে আমার দয়ার নবী যখন কোরআন তেলাওয়াত শুরু করলেন ও যুবকেরা ও নবী পাকের উম্মত উম্মতিরা আমার দয়ার নবী কোরআন শোনার জন্য আমার দয়ার নবী কোরআন তেলাওয়াত যখন শুরু করলো মক্কার কাফের বেঈমানগুলো কোরআন শোনার জন্য মৌমাছি মধু পেলে যেমন চা করে বসে আমার পুরো মক্কার লোকেরা মক্কার কাফের গুলো আমার দয়ার নবী তার পাক জবান থেকে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করছে আর কাবা শরীফের চত্বরটাকে বড় বড় কাফেররা আল্লাহ রাসূলের কোরআন শোনার জন্য মৌমাছির ন্যায় চাক পেতে দিয়েছে
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ রাসূল যখন কোরআন পড়া শুরু করেছে এইবারে যে আবু জেহেল 8 বছর বয়সে রাসূলকে যে উপাধি দিয়েছিল আলামিন হ্যাঁ সে এখন বলছে মোহাম্মদ পাগল হয়ে গেছে জোরে বলে নাউজুবিল্লাহ এ জোরে বলবে না কে বলছে আবু জেহেল বলছে পাগল হয়ে গেছে ও তো কবি আমার রাসূলকে বলছে কবি জোরে বলে নাউজুবিল্লাহ কিন্তু 8 বছর বয়সে তখন তো রাসূল হক কথাটা বলেননি বলছেন কখন নবুয়ত পাওয়ার পর আমার রাসূলুল্লাহ তার 63 বছর জিন্দেগিতে আমার দয়ার নবী মক্কার জীবন হচ্ছে 13 বছর আর মদিনার জীবন কত বছর 10 বছর টোটাল 23 বছরে আল্লাহর রাসূল পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে মানুষকে জাহান্নাম থেকে জাহান্নামের রাস্তা থেকে পার করে সকলকে মুসলমান বানিয়ে গেছে জোরে বলুন হ্যাঁ জোরে বলবেন না যে অমর রাসূলুল্লাহর মাথা আনতে গিয়েছিল তার মাতা রাসূলুল্লাহর কদমে ছুপে দিয়েছে জোরে বলুন জোরে বলবেন না সুবহানাল্লাহ যে বেলালকে কত মারা মারা হয়েছে উমাইয়া বেলালকে মেরে মেরে খাক করে দিয়েছে মেরে মেরে তার চিহ্ন বিচ্ছিন্ন করে দিয়েছে বলছে তুই মুহাম্মাদের কলেমা ছেড়ে দে বলছে দুনিয়া নিয়ে নে কলিজা হাত হাত নিয়ে নে পা নিয়ে নে সব নিয়ে নে কিন্তু আমার এই দিলের মধ্যে রাসূলুল্লাহর মহব্বত ছাড়া আমি আর কিছু দেখতে পাচ্ছি না আর বর্তমান আমাদের আমাদের কাছে একটা যুবক ছেলের কাছ থেকে 6 দিনের জন্য মোবাইলটা নিয়ে নেন ওর পাগলা গারো জবতে হতে হবে কেন বলেন তো ও মোবাইলে পাগল গো মোবাইলে ফেসবুক আছে 2 ঘন্টা ফেসবুকে 2 ঘন্টা হোয়াটসঅ্যাপে কত ঘন্টা 4 ঘন্টা তাহলে 6 ঘন্টা ভিডিও কলিং এ 3 ঘন্টা হয়ে গেল 9 ঘন্টা ঠিক আছে তাই তো নাকি আমার ভাইরা আর বাকি 2 ঘন্টা বাকি 2 ঘন্টা কি বলেন কখন না ফ্রি ফায়ার না কখন একটু গান শুনে কখন একটু ওয়াজ শুনে কখন একটু গান শুনে কখন একটু ওয়াজ শুনে ওরা ভাগ করে লিয়েছে দুদিন গান শুনতে শুনতে ঘুমাবো আর দুদিন কোরআন শুনতে শুনতে ঘুমাবো বুঝলেন না এখন আমি আমার যুবকদের একটা মেসেজ দিতে চাই যে তোমরা যারা আমার বুনে বুনগুনো আছে আমি আমার বোনদেরকে আমি ছোট ভাই হিসেবে পীরের আওলাদ হিসেবে একটা মেসেজ দিতে চাই যে তোমরা যারা এই গ্রামের যুবকদের বলি আর মাইকে তো সব শুনছে বাইরে বাইরে যাবে দয়া করে বলছি আমি তো গুনাহগার কিন্তু একটা কথা বলছি যারা কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমাও আজকে তোমরা তওবা পড়ো যে আল্লাহ আমি তওবা করছি আর জিন্দেগি জীবনে কানে হেডফোন দিয়ে গান শুনবো না গানের জায়গায় কিরাত শুনতে শুনতে ঘুমাও বোঝা গেল এখন তুমি বলো আচ্ছা আসাদ তো সিরিয়াল আছে বড় ভাই মেজো ভাই সেজো ভাই ন সেজো ভাই তাই না সিরিয়াল আছে তো যাওয়ার কি কোনো সিরিয়াল আছে ভাই আমার যুবক ভাই বলে যাওয়ার কি সিরিয়াল আছে এই কথা বলো তুমি বলো তুমি মাথায় টুপি দেওয়ার যা তোমাকে বলছি যাওয়ার কি কোনো সিরিয়াল আছে হ্যাঁ কি না বলেন না হ্যাঁ নাই তো তুমি তুমি বলো আছে ওই বাচ্চা ওই ওই মিডিলে বসে আছে এ যাওয়ার কোনো সিরিয়াল আছে হ্যাঁ কি না বলো ইজা যা আজা লোকম লা ইস্তাখিরুনা সা তাও ওয়ালা ইস্তাকদিবুন আল্লাহর কোরআন বলছে মৃত্যু যখন আসবে 1 সেকেন্ড লেট করা হবে না বাপ বলার টাইম বলবে না যে আমার খালাতো ভাইয়ের শাশুড়ি তার শাশুড়ির সাথে দেখা করে আসি তারপর জানটা কবর যখনই চলে আসবে আজরাইলকে দেখলো আজরাইলকে দেখলাম মানে শেষ আমরা তো আর নবী নয় জোরে বলুন নাউজুবিল্লাহ হ্যাঁ কারণ নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলের নাম কি বলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম এখন ইয়াকুব আলাইহিস সালাম সিংহাসনে বসে আছেন আজরাইল আসছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম এরকম চুপচাপ বসে আছে উনি তো নবী আল্লাহ দেখাচ্ছেন নবীদের ঘরে আল্লাহ দেখায় না মুজিজা দিয়েছেন কুকুরটাকে মারো ওই বাচ্চা কুকুরটাকে ওর ভিতরে ঢুকে দাও ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে করছে হয়তো এর ভিতরে কাউকে একজন কবজ করে চলে যাবে ও বাবা সে আজরাইল জান কবজ করার ফেরেশতা হাঁটতে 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 ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সিংহাসনের পাশে এসে বসে গেছে আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম গা দিয়ে দদদর করে ঘাম বের হচ্ছে মনে করছে এবার আবার নিস্তার নাই আমি শেষ তো ইয়াকুব আলাইহিস সালাম পিছনে ঘুরে বলছেন কি ব্যাপার আপনি
বলছে বুঝতে পাচ্ছেন না আল্লাহ ইউসুফকে এত সুন্দর করেছে তার বাপকে কত না সুন্দর করবে তাই একটু দয়া করতে আসলাম একটু কথা বলতে আসলাম তখন একটা হাঁপ ছেড়েছে তখনটা হাঁপ ছেড়েছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসলাম বলছে ওয়াজেল একটা কথা বলবো আপনাকে বলে বলেন কি কথা বলছে শরে আমার তো মৃত্যু হবে মানে কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত প্রত্যেক মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে যে যত বড়ই মালিক হোক না কেন যত অর্থ বিত্ত সম্পত্তির মালিক হোক না কেন একদিন না একদিন আপনার ওই কালির বাড়ি ছাড়তে হবে একদিন না একদিন আপনার ওই প্যারিস পুট্টির বাড়ি ছাড়তে হবে একদিন আপনার বলেন পাথরের বাড়ি ছাড়তে হবে বলছে দেখো আমার যদি মৃত্যু হবে মৃত্যুর তিন দিন আগে তুমি জানাবে তাহলে আমি রেডি হয়ে নেব